এই যে এটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মুরাদ হোসেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এই টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে আমরা CentOS 7 এ আমরা KVM ইনস্টল করতে পারি। অর্থাৎ আপনার CentOS 7 এ আপনি মাল্টিপল অপারেটিং সিস্টেম ইনস্টল করবেন। তার জন্য আমাকে একটা প্ল্যাটফর্ম রেডি করতে হবে। সেটার জন্য আমরা VMware ইউজ করে থাকি, Oracle VirtualBox ইউজ করে থাকি। আমরা এখানে লিনাক্সে আমরা ইউজ করব কার্নেল বেসড ভার্চুয়াল মেশিন। চলুন শুরু করি। এটার জন্য যেটা করতে হবে, প্রথমে আপনি সার্ভারে লগইন করে নিলাম। লগইন করে নেওয়ার পর আমাকে যেটা করতে হবে, আমাকে চেক করতে হবে যে আমার এই সার্ভারটা আমার KVM সাপোর্টেড কিনা। এর জন্য আমাকে Intel VT অথবা AMD V আমাকে এনাবল থাকতে হবে, হার্ডওয়্যার থাকতে হবে, এবং এই ভার্চুয়ালাইজেশনটা আমাকে বায়োস থেকে এনাবল থাকতে হবে। আমার এখানে অলরেডি এনাবল করা আছে, তবু আমরা চেক করে নিচ্ছি। grep mx vm ওকে, দেখেন আমার এটা এনাবল আছে অলরেডি, vmx এনাবল আছে, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করি। এবার ইনস্টলেশন প্রক্রিয়াটা আমি চালু করি। যেটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমার ইয়াম, আমি এটা উইন্ডোটা ক্লিয়ার করে নিচ্ছি। ইয়াম ইনস্টল ওয়াই, আমাকে যেটা করতে হবে কিইএমইউ কেভিএম, এরপর কিইএমইউ ইমেজ, এরপর হচ্ছে ভিআরটি ম্যানেজার, এরপর হচ্ছে লাইভার্ট এলআইবি ভিআইআরটি এলআইবি ভিআইআরটি পাইথন স্পেস এলআইবি, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন ভিআরটি এলআইএনটি ক্লায়েন্ট ভিআরটি ইনস্টল, এরপর হচ্ছে ভিআইআরটি ভিউয়ার। ওকে, এন্টার প্রেস করি। দেখেন ডিপেন্ডেন্সি সহ যা যা ইনস্টল করা দরকার সে সবগুলো ইনস্টল করে নিবে। ওকে, আমার সাকসেসফুলি ইনস্টলেশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আমার সার্ভারে আমি গ্রাফিক্যালি লগ ইন করে নেই। রিমোট ডেস্কটপ যাই, আমরা জানি এটা হচ্ছে আমাদের সার্ভার আইপি, কানেক্ট করি। আমি দিচ্ছি ইউজার নেম, দিচ্ছি রুট, পাসওয়ার্ড দিচ্ছি। ওকে, আমরা যদি চাই অ্যাপ্লিকেশন থেকে আমরা আদারে যাব, অথবা দেখেন সিস্টেম টুলসে যাব, এখান থেকে যে ভার্চুয়াল মেশিন ম্যানেজার চলে আসছে, এখানে কিমু কেভিএম কানেক্টেড, আমরা এখান থেকে আমরা আমাদের অপারেটিং সিস্টেম ইনস্টল করতে পারি। এখানে দেখেন যেটা করতে হয় সেটা হচ্ছে এখানে কিছু সেটিংস আমাকে চেঞ্জ করে নিতে হয়। ডিফল্ট লোকেশনটা আমাকে দেখাই দিতে হয়। কানেকশন ডিটেলসে যদি যাই আমরা, এই যে ডিফল্ট যেটা আছে এটাকে আমার, স্টোরেজ যেটা আছে এটাকে আমরা চেঞ্জ করে নিব। এটাকে আমরা প্রথমে স্টপ করে এটাকে ডিলিট করে দিব। তারপর প্লাসে যাব, চাই লিখব ডিফল্ট। এখান থেকে আমার ফাইল সিস্টেমটাকে আমি হোম ডিরেক্টরিটিকে আমি দেখাই দিব। ফাইল সিস্টেম ফরওয়ার্ড, আমাকে ডিফল্ট লোকেশন হচ্ছে যেটা আমি দেখাই দিব। আমার লোকেশন হচ্ছে হোম। এখানে আমি একটা ফোল্ডার তৈরি করে নেই, একটা হচ্ছে
VPS। ওকে, আমি ওপেন করে নিলাম। দেখেন এটা আমার ডিফল্ট লোকেশন হয়ে গেল। এখানে কিন্তু আমার অনেকগুলো স্পেস আছে, 2 টিবির উপরে স্পেস আছে। ওকে, ডান। আমার ইনিশিয়াল সেটিং ওকে। এরপর আমরা টিউটোরিয়াল আমরা দেখব কিভাবে আমরা আমাদের এই ভার্চুয়াল মেশিন ম্যানেজার ইউজ করে আমরা কিভাবে এই কেবিএম ইউজ করে আমরা এখানে আমরা ছোট্ট একটা অপারেটিং সিস্টেম মাইক্রোটিক আমরা এখানে ইনস্টল করব। আশা করি টিউটোরিয়ালটি আপনাদের সবার ভালো লেগেছে। আপনারা চাইলে যেকোনো যেকোনো অপারেটিং সিস্টেম এখানে ইনস্টল করতে পারেন। আমি এখানে মাইক্রোটিক ইনস্টলেশন দেখাবো, উইন্ডোজ 10, উইন্ডোজ এরপর হচ্ছে ডেবিয়ান, উবুন্টু, সেন্টোস, আমি এগুলো দেখাবো। নেক্সট টিউটোরিয়াল আমি দেখাবো আমরা যেহেতু মাইক্রোটিক নিয়েও কাজ করি, আমরা রেডিয়াস সার্ভার নিয়েও কাজ করি, আমি মাইক্রোটিক ইনস্টলেশনটা প্রথমেই দেখাবো। ধন্যবাদ সবাইকে।